কখনো এই পাওয়ারফুল দোয়া পড়া ছাড়া ঘুমানোর কথা ভাববেন না, কারণ কিয়ামতের দিন হতে পারে এটাই সেই আমল যা আপনাকে রক্ষা করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই ব্যক্তিকে কিয়ামতের দিনের শাস্তি থেকে সুরক্ষিত রাখবেন যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে। দোয়াটি খুবই সহজ, কিন্তু আফসোসের বিষয় হলো অনেক মুসলমানই এটি জানেন না। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তাবআসু ইবাদাক। এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরেও পাঠ করতেন। স্ক্রল করার আগে কমেন্টে আমিন